পত্র দিল পাঠান কিশোর খাঁড়ে, কেতন হতে ভুনাগ রাজার রানী। লড়াই করে আশ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া। এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলবো আমরা রাজপুতানি। যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতন হতে পত্র দিল রানী। পত্র পড়ি কেশর উঠে হাসি, মনের সুখে গোঁফে দিল চারা। রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁকি দিল আঁখির পাতে। গন্ধ ভরা রুমাল নিল হাতে, সহস্রবার দাঁড়ি দিল ঝাড়া। পাঠানের সাথে হরি খেলবে রানী, কেশর হাসি গোঁফে দিল চারা। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া, বকুল বনে মাতাল হয়ে এলো। বোল ধরেছে আমের বনে বনে, ভ্রমরগুলো কে কার কথা শোনে। গুনগুনিয়ে আপন মনে মনে, ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো। কেতনপুরী দলে দলে আজি, পাঠান সেনা হরি খেলতে এলো। কেতনপুরে রাজার উপবনে, তখন সবে ঝিকিমিকি বেলা। পাঠানেরা দাঁড়ায় বনে আসি, মুলতানিতে তান ধরেছে বাঁশি। এলো তখন একশো রানীর দাসী, রাজপুতানি করতে হরি খেলা। রবি তখন রক্ত রাগে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা। পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণ বাতাসে। পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণ বাতাসে। ডাহিন হাতে বহে ফাগের থারি, নিবিবন্ধে ঝুলিছে পিচকারি। বাম হস্তে গুলাব ভরা ঝাড়ি, সারি সারি রাজপুতানি আসে। পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে। আখির ঠারে চতুর হাসি হেসে, কেশর তবে কহে কাছে আসি। বেঁচে এলেম অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে মরি। সতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্ট হাসি। রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খাঁ, রঙ্গ ভরে সেলাম করে আসি। শুরু হলো হরির মাতামাতি, উড়তেছে ফাগ রাঙা সন্ধ্যাকাশে। নববরণ ধরল বকুল ফুলে, রক্ত রেণু ঝরল তরুমূলে। ভয় পাখি কুজন গেল ফুলে, রাজপুতানি উচ্চ উপহাসে। কোথা হতে রাঙা কুজ্জ টিকা, লাগলো যেন রাঙা সন্ধ্যাকাশে। চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছি কেশর খাঁ। বক্ষ কেন উঠছে না কদুলি, নারীর পায়ে বাঁকা নুপুর গুলি। কেমন যেন বলছে বেসুর বুলি, তেমন করে কাঁকন বাজছে না। চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কিশোর খাঁ। পাঠান কহে রাজপুতানির দেহে, কোথাও কিছু নাই কি কোমলতা। বাহুযুগল নয় মৃণালীর মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত। বড় কঠিন শুষ্ক স্বাধীন যত, মঞ্জুরিহীন মরুভূমির লতা। পাঠান ভাবে দেহে কিংবা মনে, রাজপুতানির নাইক কোমলতা। তান ধরিয়া ইমন ভূপালিতে, বাঁশে বেজে উঠল দ্রুত তালে। কুণ্ডলেতে দোলে মুক্ত মালা, কঠিন হাতে মোটা সোনার বালা। দাসী হাতে দিয়ে ফাগের থালা, রানী বনে এলেন হেন কালে। তান ধরিয়া ইমন ভূপালিতে, বাঁশি তখন বাজছে দ্রুত তালে। কিশোর কহে তোমারই পথ চেয়ে, দুটি চক্ষু করেছি প্রায় কানা। রানী কহে আমারও সেই দশা, একশো সখী হাসিয়া বিবসা। পাঠান পুতির ললাটে সহসা, মারে নেরানী কাঁসার থালাখানা। রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠান পুতির চক্ষু হলো কানা। বিনা মেঘে বজ্র রবের মতো, বেজে উঠল কারা না কারা। জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী, ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে ওষি। সানাই তখন দ্বারের কাছে বসি, গভীর সুরে ধরল নাকারা। কুঞ্জবনের তরু তলে তলে, উঠল বেজে কারা না কারা। বাতাস বেয়ে ওড়না গেল উড়ে,
পড়ল খুশে ঘাগরা ছিল যত, মন্ত্রে যেন কোথা হতে কেড়ে বাহির হলো নারীর শয্যা ছেড়ে। একশত বীরে ঘিরিল পাঠানেরে, পুষ্প হতে একশো সাপের মতো, স্বপ্ন সম ওড়না গেল উড়ে, পড়ল খুশে ঘাগরা ছিল যত। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা, ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিলে বিরাম না জানে, কেতনপুরে বকুল বাগানে কেশর খাঁয়ের খেলা হলো সারা। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা।